বিশিষ্ট সাহিত্যিক ও কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একটি বিখ্যাত ছোট্ট কবিতা আজ আমি পাঠ করে শোনাব। কবিতা নির্বাসন। শুরু করছি। আমি ও নিখিলেশ অর্থাৎ নিখিলেশ ও আমি অর্থাৎ আমরা চারজন একসঙ্গে সন্ধেবেলা কার্জন পার্কের মধ্য দিয়ে চতুর্দিকে রাজকুমারীর মতো আলো হেঁটে যায়। ইন্স্যুরেন্স কোম্পানির ঘড়ি ভয় দেখালো, উল্টো দিকে কাঁটা ঘড়ির। আমাদের ঘাড় হেট করা মূর্তি। আমরা চারজন হেঁটে যাই, মুখে সিগারেট বদল হয়, আমরা কথা বলি না। রেড রোডের দুপাশে রঙিন ফুলবাগান থেকে নানা রঙের হাওয়া আসে। তাসের ম্যাজিকের মতো গাড়িগুলো আসে ও যায়। এর সঙ্গে মানায় মুমূর্ষু নদীর নিঃশ্বাস। আমরা হেঁটে যাই। আমরা এক ভাঙা কারখানায় শিকল কিনতে গিয়েছিলাম, ফিরে যাচ্ছি। আমি বাকি তিনজনকে চেয়ে দেখলুম, ওরাও আমাকে দেখে আর চোখে। ছোট বড় আলোয় বড় ও ছোট ছায়া সমান দূরত্বে আমাদের। চাঁদ জ্যোৎস্নায় মাখে। ইঁদুর বা কেঁচোর গর্তে পা মচকে আমি পিছিয়ে পড়ি। ওরা দেখে না, এগিয়ে যায়। কখনো ওরা আলোয়, কখনো গাছের নিচের ছায়ায়। ওরা পিছনে ফেরে না, থামে না, ওরা যায়। আমি নাস্তিকের গলায় নিজের ছায়াকে ডাকি, এক সমীর চিৎকার। মেমোরিয়ালের পাশ থেকে হাসি সমেত 3 বার জেগে উঠি আড়াল করে। এবার আমি নিজের নামে চেঁচাই খুব জোরে। কেউ সাড়া দেবার আগেই একটা নিলামওয়ালা কানাকড়ি হাতুড়ি ঠোকে। একটা ঢিল তুলে ছুটতে যেতেই কে যেন বলল, সুনীল, এখানে কি করছিস? আমি হাঁটু ও কপালের রক্ত ঘাসে মুছে তৎক্ষণাৎ অন্ধকারে সবুজ ও লালের শিহরণ দেখি। দুহাত উপরে তুলে বিচারক সপ্তর্ষিমণ্ডল আড়াল করতে ইচ্ছে হয়। ওঠ, বাড়ি চল, কিংবা বল, কোথায় লুকিয়েছিস নীরাকে? গলার স্বর শুনে মানুষকে চেনা যায় না। একটি অন্ধ মেয়ে আমাকে বলেছিল, 2 চোখ উস্কে আমি লোককে তদন্ত করি। পাপ নেই, দুঃখ নেই, এমন পায়ে চড়া পথ ঘুরে কারা আসে? যেন গহন বন পেরিয়ে শিকারি এলো। জীবনের তীব্রতম প্রশ্ন মুখে তুলে দাঁড়িয়ে রইল, যেন ছুঁইয়ে দিল বেদান্তের মন্দির চূড়ার মতো আঙুলে। নীলিমার মতো দৃশ্যতা, যেন কত চেনা, অথচ মুখ চিনি না, চোখ চিনি না, ছায়া নেই লোকটার। এমন নির্মম এক জীবনের শোক বুকে এলো। কোথায় লুকিয়েছিস? জানি না। এ কথা কপালে রক্তের মতো, তবু বোঝে না রক্তের ভাষা, তৃষ্ণা ও ব্যর্থতা। বারবার প্রশ্ন করে। জানি না কোথায় লুকিয়েছি নীরাকে, অথবা নীরা কোথায় লুকিয়ে রেখেছে আমায়। কোথায় হারালো নিখিলেশ? বিদ্যমানতায় পরস্পর ছায়া ও মূর্তি। আবার একা হাঁটতে লাগলুম বহুক্ষণ। কেউ এলো না সঙ্গে, না প্রশ্ন, না ছায়া, না নিখিলেশ, না ভালোবাসা, শুধু নির্বাসন। না প্রশ্ন, না ছায়া, না নিখিলেশ, না ভালোবাসা, শুধু নির্বাসন।